রাশেদ ভাই আজকে নাকি বেকারত্ব দূর করতে? হ্যাঁ ভাই, আজকে 100% বেকারত্ব দূর হবে এবং হচ্ছে একটা বেকার ভাই চাইলে এই মেশিনগুলো ব্যবহার করে মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারে। এই মেশিন ব্যবহার করে? এই মেশিনগুলো ব্যবহার করে মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারে। এছাড়াও যারা কিনা একটা মুদির দোকান আছে, বিকাশের দোকান আছে, ফ্লেক্সি লোডের দোকান আছে, মোবাইল সেন্টার আছে, অথবা যে কোনো অফিস আদালত আছে, সেখানে আপনারা এই মেশিনগুলো ব্যবহার করে আপনারা বাড়তি একটা ইনকাম করতে পারবেন। কিন্তু এটা দিয়ে এই মেশিনের মাধ্যমে বাড়তি ইনকামও কিন্তু করতে পারবেন। চাইলে কিন্তু আপনারা হাজার হাজার লাখ টাকা ইনকাম করতে পারবেন। আমি ছোট মানুষ ভাই, ব্যবসা করে আলহামদুলিল্লাহ ভালো টাকা আর্ন করতেছি সাহস রেখে। ঠিক আছে, আপনারাও চাইলে যদি এর একটা মেশিন নিয়ে সাহস করে একটা বিজনেস স্টার্ট করতে পারেন, আপনারাও কিন্তু আমার মতো চাইলে এরকম লক্ষ টাকা কিন্তু আপনারাও ইনকাম করতে পারবেন আশা করি। আচ্ছা, কি কি মেশিন নিয়ে আসছেন ভাই? এখানে আছে কিভাবে আমি ইনকাম করব ভাই? এখানে যদি আমি প্রথমটা দেখাই, এটা ডিসেন্ট ক্যাপ কফি মেকার, যেটা দিয়ে হচ্ছে আপনার রেডি কফি, রেডি চা, রেডি টি। এরপরে যেটা আছে এটা হচ্ছে নেসক্যাফের মধ্যে দুধ চা এবং কফি। এরপরে যেটা আছে রিয়েল ক্যাপের মধ্যে দুধ চা, রং চা, কফি। এরপরে যেটা আছে রয়্যাল ক্যাপ ম্যাক্স 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে। এইটাবে হ্যাঁ 10 বছরের রিপ্লেসমেন্ট 100% যেটা রেস্টুরেন্টে আপনার ইউজ হয়, এছাড়াও বিভিন্ন কমার্শিয়াল স্পেসে আপনার ওটা ইউজ হয়। আর বর্তমান 2025 সাল একেবারে সম্পূর্ণ প্রোডাক্টগুলো আপডেট জেনারেশন চলে আসছে। যেটা হচ্ছে আগে আপনাদের দেখা যায় 24-25-এ এই মেশিনগুলো ধুমায় সেল করছে ভাই। এখন 25 সালে আপডেট যেটা চলে আসছে ডিসেন্ট ক্যাপ। হ্যাঁ ডিসেন্ট ক্যাপ একেবারে এটা দিয়ে যেটা হবে বলে দিব এখন। এটা তো খুব সুন্দর লাগছে ভাই। এটা যখন আপনি কারেন্টের লাইনটা দিবেন, এখানে কিন্তু সম্পূর্ণ ডিসপ্লেটা এলইডি লাইট হবে কিন্তু আপনার এখানে। ঠিক আছে, আর এটা কাস্টমারকে আকর্ষণ করার জন্য বেস্ট কোয়ালিটির কফি মেকার হচ্ছে ডিসেন্ট ক্যাপ। হ্যাঁ, যেটা হবে আপনার 3 ওয়ে, আপনার 3 ওয়ে এটা সার্কিট ব্রেকারটা থাকবে, একটা নষ্ট হলে আরেকটা দিয়ে আপনার কভার দিবে, এবং 3 ওয়ে আপনার সার্কিট ব্রেকার থাকার কারণে বিদ্যুৎ বিলটা একেবারে সীমিত আসবে। মাত্র সারা মাস ইউজ করবেন 400 টাকা বিদ্যুৎ বিলে। মাত্র 400 টাকা বিদ্যুৎ বিলে। এর বেশি আসলে রাশেদ এন্টারপ্রাইজ থেকে নিয়ে যাবেন। ওকে, তাহলে এটা হচ্ছে ডিসেন্ট ক্যাপ। এটা কিভাবে ব্যবহার করা? এটা হচ্ছে আমি প্রথমত দেখাই দিই এটার মধ্যে কি কি অপশন আছে। এই যে এটা কিন্তু মেড ইন কুরিয়ার মেশিন কিন্তু এটা। এখানে হট কফি আছে, তারপর আছে দুধ চা আছে, তারপর হচ্ছে ডিজিটাল ডিসপ্লে আছে যেটার মাধ্যমে আপনি ওই অপারেটিংটা সেট করতে পারবেন। এরপর আছে আপনার রং চা আছে, এরপর আছে যদি কেউ মালাই চা, ট্রি চা, তারপর লেমন চা করতে চায়, ওটাও কিন্তু আপনি এটা দিয়ে করতে পারবেন। এটা দিয়ে করতে পারবেন। এছাড়াও কিন্তু ভাই সম্পূর্ণ বডিটা কিন্তু আপনার সম্পূর্ণ মেটাল কিন্তু এটা। আর এটা সাইজও কিন্তু ভাই দেখছেন আমার সমান কিন্তু, এত বড় একটা সাইজ। এই যে দেখছেন। আর এখানে কফি থাকলে কফির যদি বাড়তি কিছু পরে এটার মধ্যে ঢুকে যাবে। এটা আপনি খুলে কিন্তু এইভাবে অটোমেটিক্যালি ওয়াশ করতে পারবেন কিন্তু আপনার এটা। ঠিক আছে, আর এটা লাগানোর ব্যবস্থা কিন্তু খুব সুন্দর ভাবে কিন্তু এই যে এইভাবে। আর এই যে ভিতরে যদি আমি চেম্বার গুলো দেখাই দিই, এটা কিন্তু আপনার টালা সিস্টেম, লক করে রাখতে পারবেন এখান থেকে। আর এই যে দেখেন সবচেয়ে বড় চেম্বার, যেটার মধ্যে হচ্ছে আপনার চাইলে একসাথে 1 কেজি পাউডার কিন্তু অনায়াসে 1 কেজি পাউডার, হ্যাঁ অবশ্যই 1 কেজি পাউডার অনায়াসে দিতে পারবেন সারাদিন। আর এটার মধ্যে আপনার পাউডার ঢুকাতে হবে না। এছাড়াও আপনার চাইলে 1 কেজি পাউডার বিক্রি করে আপনার দেখা যায় যে 1 কেজি পাউডার বিক্রি করলে 300 থেকে 400 টাকা প্রফিট আসবে। ঠিক আছে, সবকিছু বাদে আপনার খরচ, মেশিনের খরচ, কফি কেনার টাকা বাদে 300 থেকে 400 টাকা লাভ করতে পারবেন। দিনে যদি আপনি 3 কেজি বা 4 কেজি কফি বিক্রি করতে পারেন বা দুধ চা বিক্রি করতে পারেন, আপনি মিনিমাম হাজিরা এসে দাঁড়াবে আপনার দেখা যায় 1200 থেকে 1500 টাকা। শুধু কি কফি বিক্রি করবে? শুধু কফি না, দুধ চা, কফি, রং চা, চায়ের জগতে যত আইটেম আছে সব তো গরম পানি দিয়েই তৈরি হয়। এটার মধ্যে তো গরম পানিটাও পাবেন। হ্যাঁ, গরম পানিও পাবেন। সেক্ষেত্রে আপনি এটা দিয়ে মাসে একবারে সর্বনিম্ন যদি ইনকাম করেন 30 থেকে 35 হাজার টাকা সর্বনিম্ন ইনকাম করতে পারবেন। সর্বনিম্ন ইনকাম করতে পারবেন। আর আজকে যে মেশিন গুলো নিয়ে আসছি, এগুলোর ধামাকা অফার থাকবে মাত্র 15 দিনের জন্য। মাত্র 15 দিনের জন্য বেকার ভাইরা ঘরে বসে না থেকে 1 মাস যান ভাই, 1 মাস করে দিলাম। ঠিক আছে, ওকে, তাহলে 1 মাসের জন্য কিন্তু আজকে ধামাকা অফারে আপনারা এই ক্যাফে মেশিনগুলো কিন্তু কিনতে পারবেন। আর আচ্ছা, এখানে আর কি কি চেম্বার আছে? এখানে আছে এই যে দেখেন গরম পানি, কফি, দুধ চা, রং চা, এবং এটার ভিতরে কিন্তু আপনার খুলে কিন্তু পার্ট টু পার্ট আপনি এটা ওয়াশ করতে পারবেন কিন্তু। হ্যাঁ, ওয়াশ করতে পারবেন। পানিটা কিভাবে দিবেন? এছাড়া হচ্ছে পানিটা এই যে ওয়াটার পাম্পের মধ্যে অটোমেটিক্যালি এই পাইপটা লাগালে অটোমেটিক্যালি আপনার এটার মধ্যে পানি রিজার্ভ হয়ে যাবে। আপনার উপর দিকে আর জার দিতে হবে না। এই উপর থেকে যদি জার দিতে চাই দিতে পারবো? সেক্ষেত্রেও দিতে পারবেন, এবং এটা অটোমেটিক্যালি আপনার এই যে ইউজার ম্যানুয়াল আছে এটা দেখে পানির পাম্পে অটোমেটিক এটার মধ্যে পাম্প সিস্টেম, ওয়াটার পাম্প সিস্টেম, যেটা এখানে পাইপটা লাগালে অটোমেটিক্যালি এটা পানি এটাই নিজে নিয়ে নিবে পিছন দিয়ে। হ্যাঁ, পিছন থেকে নিয়ে নেবে। আর এটা যদি একটু লক্ষ্য করে দেখেন সম্পূর্ণ বডিটা কিন্তু আপনার মেটালের। ঠিক আছে, এটা কোনো ভাঙা ফাটা কোনো ভয় নেই, সম্পূর্ণ আপনার একেবারে ইজি টু ক্লিন। এই যে দেখেন এখানে ক্লিন লেখা আছে, যেটা এখানে চাপ দিয়ে ধরে রাখলে অটোমেটিক্যালি ভিতরের ফাংশনটা ক্লিন হয়ে যাবে। এরপর এটা দিয়ে আপনি প্লাস মাইনাস করতে পারবেন। ঠিক আছে, চাপ দিয়ে ধরে রাখলে আপনার ক্লিন হবে, এবং যদি আপনি এইভাবে পেশ করেন তাহলে হচ্ছে আপনার এটা কমাতে পারবেন, মেজারমেন্টটা কমায় সেট করতে পারবেন, এবং এখানে সেটআপের প্রোগ্রাম সিস্টেমটা এখানে দেওয়া আছে। ঢাকার মধ্যে হলে ফ্রি ইনস্টলেশন এবং ফ্রি ডেলিভারি করে দিয়ে আসবে আমাদের কোম্পানির লোক। এছাড়া ঢাকার বাইরে হলে সারা
বাংলাদেশে যদি কেউ বলেন যে ভাই আইসা লোক আইসা সেটআপ করে দিয়ে যাবে, সেটাও সম্ভব। আর যদি কেউ বলেন যে ভাই কুরিয়ারের মধ্যে পাঠায় ভিডিও কলে দেখা দেন অথবা লোক পাঠান, ওটাও কিন্তু আমাদের সম্ভব। সারা বাংলাদেশে আমাদের সার্ভিস সেন্টার আছে। প্লাস হচ্ছে এটা একেবারে হাই কোয়ালিটির 2025 এর আপডেট জেনারেশন প্রোডাক্ট কিন্তু এটা ডিসেন্ট ক্যাপ। হ্যাঁ, ডিসেন্ট ক্যাপ ব্যাপারটাই একেবারে ডিসেন্টলি ডিসেন্ট। হ্যাঁ ওকে, এরপর যেটা আছে নেসক্যাপ, যেটা হচ্ছে আপনার কফি এবং দুধ চা, কফি এবং হচ্ছে দুধ চা করতে পারবেন এবং গরম পানিটাও চাইলে এখান থেকে নিতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু অপশন হচ্ছে দুইটা, একটা কফি একটা দুধ চা। দেখেন এটার মধ্যে হচ্ছে একটা দুধ চা একটা কফি, ঠিক আছে। এখান থেকে প্রোগ্রামটা সেট করতে পারবেন, বাড়ায় কমায় ইউজ করতে পারবেন। ওকে, আর এটাও সম্পূর্ণ আপনার এই বাটনগুলো কিসের? এটা হচ্ছে লেফট সাইড দিয়ে হচ্ছে আপনার গরম পানিটা পড়বে, আর এটা হচ্ছে রাইট সাইড দিকে আপনার গরম পানিটা পড়বে। এই জন্য এইটাও ক্লিনিং অপশন। হ্যাঁ, এটাও ক্লিনিং অপশন আছে। এরপরে চলে আসেন যেটা হচ্ছে রিয়েল ক্যাপ, একেবারে ব্যাপারটাই রিয়েল। এটার মধ্যে পাবেন হচ্ছে আপনার এই যে দেখেন, আপনার এখানে কফি আছে, তারপর হচ্ছে আপনার দুধ চা আছে, রং চা আছে, বেব 3 যেটা হচ্ছে গরম পানিটা আছে। এখানে প্রোগ্রামটা চাপ দিয়ে ধরে রাখলে এখান থেকে প্রোগ্রামটা সেটআপ করতে পারবেন কিন্তু আপনারা এটার মধ্যে। আর এটাও কিন্তু আপনার ডিজিটাল ডিসপ্লে। হ্যাঁ, এটা ডিজিটাল ডিসপ্লে। আর এটার ইয়াটা কিন্তু ওটার থেকে একটু ছোট পরিমাণের হবে, যেটার মধ্যে কিন্তু আপনি আধা কেজি পরিমাণের পাউডারটা একসাথে দিতে পারবেন। রিয়েল ক্যাফে হচ্ছে আধা কেজি আর ডিসেন্ট ক্যাফে কিন্তু 1 কেজি চালের পরিমাণে দিতে পারবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ এবিএস প্লাস্টিকের মধ্যে এবং বাইরে থেকে হচ্ছে আপনার ইয়ের মধ্যে স্টিল বডির মধ্যে, বাইরের বডিটা হচ্ছে স্টিলের, হ্যাঁ, আর সামনেটা হচ্ছে আপনার ইয়ারটা ওই যে এবিএস বডির মধ্যে। আর এটা কিন্তু সম্পূর্ণ আপনার মেটালের মধ্যে করছে, সামনে বাইরে পিছনে সব মেটাল বডির মধ্যে করছে। এছাড়াও যেটা চলে আসেন যেটা রয়্যাল ক্যাপ ম্যাক্স, এটা সম্পূর্ণ আপডেট টেকনোলজি এবং হচ্ছে প্রেসার বাল্ব যেটা ইউজ করা হয়েছে 100% আপনাকে প্রেসারটা দিবে এবং 360 ডিগ্রি অ্যাঙ্গেল আপনার এটা হট ইয়াটা নিতে পারবেন, এসপ্রেসোটা নিতে পারবেন কিন্তু। আর এটা 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে। 10 বছর। এটা কত লিটার ভাই? এটা হচ্ছে আপনার 25 লিটার ক্যাপাসিটি যেটা। আচ্ছা, 25 লিটার ক্যাপাসিটি। এটা কি ছোট বড় হয়? ওটা ছোট বড় হয়, 20 লিটার 15 লিটার হয়, 30 লিটারের হয়। যার যেটা লাগবে অবশ্যই আমাকে যোগাযোগ করবেন আমার সাথে। আচ্ছা, এইটাতে যে মেশিন দেওয়া আছে ভিতরে, হ্যাঁ, এই মেশিনগুলো কিসের? এই মেশিনগুলো হচ্ছে 100% ইটালিয়ান কয়েল দেওয়া আছে এবং হচ্ছে ভিতরে গ্লাস কোটেল আছে, সানফ্লাওয়ার কোটেল আছে, প্লাস হচ্ছে আপনার এটা আয়রন রিমুভার কোটেল আছে। এটা আয়রন রিমুভার? হ্যাঁ, অবশ্যই। আপনার এটার মধ্যে আয়রন জমবে না, সম্পূর্ণ গিজারের মতো আপনার টেকনোলজিটা কাজ করবে। অটোমেটিকলি আপনার এটা আয়রনটা রিমুভ হয়ে যাবে আপনার এটার মধ্যে। হ্যাঁ, আর এটার মধ্যে হচ্ছে আপনার এখানে যে 3টা মেশিন রেখেছি, অবশ্যই হচ্ছে যারা বিজনেসের জন্য নিতে যাচ্ছেন একটু ভালো মানের মেশিনটা নিলে দেখা যাচ্ছে যে কাস্টমার কিন্তু রিফিল হবে। আর কাস্টমারটা যদি নেক্সট টাইম আপনার দোকানে না আসে, আপনি বিজনেস করে মজা পাবেন না। মানে স্মার্ট লুকের জন্য, স্মার্ট লুকের জন্য বলেন, কাস্টমারের স্বাদ ধরে রাখার জন্য, কফির যে একটা স্মেল আছে ওটা ধরে রাখার জন্য হলো আপনার ভালো মানের একটা কফি মেশিন আমি সাজেস্ট করতেছি। আর এগুলার ওয়ারেন্টি কি আছে? এখানে 3টা মেশিন আছে, 3টা মেশিনের মধ্যে এটা থাকতেছে 10 বছর অল পার্টস এর গ্যারান্টি থাকতেছে আপনার। হ্যাঁ, 100% 10 বছর এটা গ্যারান্টি থাকতেছে, যেটা ডিসেন্ট ক্যাপ 100% একবার আপনার এটা মেমোতে লেখা থাকবে কিন্তু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে যেটা আছেন আপনার নেসকেফেটা, এটা থাকতেছে 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে কিন্তু। আচ্ছা, ঠিক আছে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে। আর আমি প্রোডাক্টগুলোর সাথে সাথে দামটা বলে দিব। এটার প্রাইস হচ্ছে রেগুলার 38,500 টাকা, তবে আজকে 38,500 না, আজকে ধামাকা অফারে দিব অনলি ফর 1 মাসের জন্য মাত্র 31,500 টাকা ডিসেন্ট ক্যাফে। হ্যাঁ, 100% একেবারে ডিসেন্ট ক্যাফে সারা বাংলাদেশের ডেলিভারি দিতেছি আমরা। আপনারা ডেলিভারি চার্জ লাগবে না, প্লাস হচ্ছে ঢাকার মধ্যে হলে ইন স্টেশন খরচ লাগবে না। মাত্র 31,500 টাকা হলে সারা বাংলাদেশে এই প্রোডাক্টটা আপনারা পারচেজ করতে পারবেন। হ্যাঁ, ডেলিভারি চার্জটাও কিন্তু সম্পূর্ণ প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ফ্রি। এরপরে যেটা আছে নেসক্যাফে, এটা রেগুলার প্রাইস হচ্ছে 28,500, তবে আজকে 28,500 না, আজকে দিচ্ছি অনলি ফর 24,500 টাকা। মাত্র 24,500 টাকায়, তাও আবার নেসক্যাফ কফি মেশিন। হ্যাঁ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ঠিক আছে। এরপরে যেটা আছে রিয়েল ক্যাপ, একবারে ব্যাপারটা রিয়েল এবং এটা যারা এতদিন 32,000 33,000 দিয়ে কিনছেন তাদের চোখ আজকে কপালে উঠে যাবে। আজকে এরকম ধামাকা অফারে দিব। আজকে দিব অনলি ফর 1 মাসের জন্য, এটার দাম থাকবে 25,500 টাকা। মাত্র 25,500 টাকায়, তাও রিয়েল ক্যাপ। ভাই, রাশেদ ভাইয়ের কাছে সম্ভব না এমন কিছু নাই। রাশেদ এন্টারপ্রাইজ মানে ধামাকা নতুন কিছু। হ্যাঁ, আচ্ছা, 25,500, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি। এরপরে যেটা হচ্ছে 10 বছর গ্যারান্টি সহকারে এসপ্রেসো কফি মেকার, এটা রেগুলার প্রাইস হচ্ছে 28,500, তবে আজকে 28,500 না, আজকে দাম থাকবে মাত্র সেফটি সেন্সর সহকারে, দাম দিচ্ছি মাত্র 24,500 টাকায়। 25 লিটার মাত্র 24,500 টাকায়। 24,500 সারা বাংলাদেশে যদি মকসল থেকে আপনারা আমার দোকানে না আসতে পারেন, মাত্র এই যে এই 2টা নাম্বার আছে, এই 2টা নাম্বারে আপনারা যোগাযোগ করে 1000 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা।
এই নম্বরে ভিডিও কলের মাধ্যমে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে তারপর কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। এছাড়া যারা যে ভাইরা আসতে পারবেন না তারা তো অনলাইনে অর্ডার করলেন, এবং যারা ঢাকার মধ্যে আছেন আমি অনুরোধ করব সরাসরি আমার দোকানটা ভিজিট করেন। এখানে আসলে বিভিন্ন মডেলের বিভিন্ন সাইজের কফি মেকার দেখে আপনার প্রাইস অনুসারে আপনি কফি মেকার গুলো পারচেজ করতে পারবেন। আচ্ছা, অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, রাশেদ এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজারের অপোজিটে বিশ্বাস বিল্ডার্স সিটি কমপ্লেক্স, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, এটা নিচতলায় শপ নাম্বার 128 গেট থেকে ঢুকাই ডাইন পাশের গলিতে একটা দোকান পরেই রাশেদ এন্টারপ্রাইজ, অনলাইন জগতে পপুলার এবং হচ্ছে বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু আপনারা নিতে পারবেন।